হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম। আমি হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম থেকে, ওয়ালটন প্লাজা ধাপ থেকে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব হচ্ছে ওয়াশিং মেশিন নিয়ে। চলেন শুরু করা যাক। আমি শুরুতে যে ওয়াশিং মেশিনটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটন 11 কেজি ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার সেমি অটোমেটিক। এটাতে হচ্ছে আপনার একদিকে হচ্ছে ওয়াশ সিস্টেম আছে এবং একদিকে হচ্ছে আপনার ড্রাই। এটাতে হচ্ছে আপনার টাইমিং সিস্টেম আছে। এটাতে হচ্ছে আপনার নর্মালি আছে, সফট অপশান আছে, ওয়াশ ড্রাই। এটাতে হচ্ছে টাইমিং অপশন আছে। এটাতে হচ্ছে আপনার 11 কেজি শুকনা কাপড় পর্যন্ত এর মধ্যে আপনি দিতে পাবেন। এটাতে হচ্ছে এদিকে শুধু ওয়াশ হবে এবং পরবর্তীতে ওয়াশ করার পরে হচ্ছে আপনি এদিকে নিয়ে এসে হচ্ছে ড্রাই করতে পারবেন। আর আমাদের ওয়াশিং মেশিনে হচ্ছে 80% পর্যন্ত ড্রাই হবে। আমাদের অনেকেরই ধারণা যে আমাদের ওয়াশিং মেশিনে ওয়াশ হয় না, তাদের জন্যই ওয়ালটন দিচ্ছে হচ্ছে আপনার আপনি কেনার পরে যদি কেনার পরে বাসায় নিয়ে গিয়ে যদি দেখেন যে ওয়াশ হচ্ছে না, আপনি চাইলেই প্রোডাক্টটি ফেরত দিতে পারবেন এবং আপনার সম্পূর্ণ টাকা আপনি ফেরত নিতে পারবেন। আমি আরেকটা মডেল দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 6 কেজি। এটা হচ্ছে অটোমেটিক টপ লোডিং জি। এখানে হচ্ছে আপনার ওয়াশ হবে, চারটে অপশনে ওয়াশ হবে এবং হচ্ছে ওয়াটার লেভেল সিলেক্ট করাই থাকবে। আপনার অটোমেটিক পানি টেনে নিয়ে এটা ওয়াশ হবে। এটাতে হচ্ছে আপনাকে 80% ড্রাই করে দিবে, শুধু হচ্ছে একটু বাইর করে একটু ফ্যানের বাতাসে দিলেই আপনি কাপড়টা যে কোনো সব পরতে পাবেন। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 22,950 টাকা। ঈদ উপলক্ষে আমাদের ওয়াশিং মেশিনেও পাচ্ছেন আপনি ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর এছাড়াও হচ্ছে কিস্তি সুবিধা আছে। আর আমাদের ওয়াশিং মেশিনে হচ্ছে সর্বোচ্চ 12 মাস পর্যন্ত আপনার হচ্ছে 0% ইন্টারেস্টে আপনি কিস্তিতে নিতে। আমি হচ্ছে আরেকটা মডেলের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেই। এটা হচ্ছে আপনার 6 কেজি। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 29,950 টাকা। এটা তো হচ্ছে সেম টপ লোডিং। আপনার হচ্ছে এটা তো সেম আপনি হচ্ছে 6 কেজি শুকনা কাপড় দিতে পাবেন। আর হচ্ছে এটাতেও হচ্ছে আপনি সেম 80% হচ্ছে ড্রাই হবে, আপনার 80% পর্যন্ত আপনার হচ্ছে কাপড়টা শুকানো হবে। আর আমাদের ঈদ উপলক্ষে ওয়াশিং মেশিনে থাকছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আমি আরেকটা মডেলের সঙ্গে পরিচয় করে দেই। এটা হচ্ছে 8 কেজি Q80 মডেল। এটা হচ্ছে 34,650 টাকা। এটাতেও সেম আপনার হচ্ছে 8 কেজি শুকনা কাপড় আপনি এর মধ্যে দিতে পাবেন এবং হচ্ছে এটা আপনার কয়েক ধাপে স্তরে এটা আপনাকে পরিষ্কার করে 80% ড্রাই করে আপনাকে ওয়াশ করে দিবে। আর আমাদের একটা বেসিক্যালি একটা ধারণা থাকে সবারই যে আমি ওয়াশিং মেশিন একটা ব্যবহার করব, কিন্তু আমাদের বিদ্যুৎ বিল তো অনেক চলে আসবে। কিন্তু আমাদের ওয়াশিং মেশিনগুলোতে হচ্ছে মাত্র 360 ওয়াট। একটা রাইস কুকারে অনেক সময় ওয়াট থাকে হচ্ছে 1100 থেকে হচ্ছে 2000 ওয়াট পর্যন্ত। সে জায়গায় হচ্ছে আপনার একটা ওয়াশিং মেশিনে মাত্র 360 ওয়াট থাকতেছে। আমি আরেকটা মডেলের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে 6 কেজি। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং। এটাতে সিস্টেম হচ্ছে সামনে হচ্ছে দিকে। এটাতে হচ্ছে 6 কেজি। এটাতেও সেম আপনি 6 কেজি শুকনো কাপড় দিতে পাবেন। আর এটাতেও হচ্ছে সেম আপনি হচ্ছে 80% ড্রাই পাবেন কাপড়। আর এটা আমাদের ওয়াশিং মেশিনগুলো হচ্ছে 5 বছরের মোটরের ওয়ারেন্টি থাকতেছে এবং হচ্ছে যেটা ইনভার্টার টেকনোলজি, এটাতে হচ্ছে আপনি 12 বছরের মোটরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমাদের ওয়াশিং মেশিনের সেম হচ্ছে আপনি 12 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনি কিস্তি সুবিধা পাচ্ছেন। আর এটা প্রাইস হচ্ছে 32,250 টাকা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য থাকতেছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর আমাদের ওয়াশিং মেশিনগুলো হচ্ছে মোটর ওয়ারেন্টি থাকতেছে 5 বছর এবং হচ্ছে যেটা ইনভার্টার টেকনোলজি, এটাতে মোটর ওয়ারেন্টি থাকতেছে 12 বছর। আর আমাদের ওয়াশিং মেশিনগুলো হচ্ছে যে ফ্রি ইনস্টলেশন। আমাদের সার্ভিস এক্সপার্ট গিয়ে আপনাকে বাসায় ইনস্টলেশন করে এক ধাপ ওয়াশ করে আপনাকে দেখাই দিয়ে আসবে। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা ধাপ, বাংলাদেশ ব্যাংকের ঠিক অপোজিটে। আর যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও দেখে আসলে আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।